আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আইটি বিলির ডেস্কটপের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সিলেট থেকে এক ভাই কমেন্ট করেছিল যে 22 ইঞ্চি মনিটর দিয়ে 20,500 টাকায় একটা ডেস্কটপের পিসি বিল্ড করার জন্য। তো সেই অনুযায়ী নিয়ে আসছি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কোরাই 3 প্রসেসর 4 জেনারেশন 22 ইঞ্চি ভিউসনিক মনিটর, কিবোর্ড, মাউস, RGB সহ ফুল প্যাকেজ দিব 20,500 টাকায়। সো ভিউয়ার্স, কি কনফিগারেশন থাকবে ভিতরে ফুল ডিটেইলস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, 20,500 টাকায় 22 ইঞ্চি মনিটর দিয়ে 1 বছর ওয়ারেন্টি সহ কি থাকছে চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আরও সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। সো ভিউয়ার্স, আজকের পিসি বিল্ডে আমরা সর্বপ্রথম যে প্রসেসরটা দেখাবো এটা হচ্ছে কোরাই 3 4 জেনারেশন প্রসেসর। আপনারা কিন্তু চাইলে এখানে কোরাই 3 4 জেনারেশন প্রসেসর না দিয়ে কোরাই 5 বা কোরাই 7 সবকিছু ইউজ করতে পারবেন। যে কোনো পার্টস আপনারা অ্যাড এবং রিমুভ করতে পারবেন। তো কোরাই 3 4 জেনারেশনের প্রসেসরের পাশাপাশি আমরা আপনাদেরকে দিব গিগাবাইটের 81 একটা মাদারবোর্ড। আপনারা কিন্তু চাইলে গিগাবাইটের 81 মাদারবোর্ডের পাশাপাশি ইসোনিকের মাদারবোর্ড 81 নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তো দুইটা দিয়েই আপনারা পিসি বিল্ড করতে পারবেন। এবং তার সাথে থাকবে এডাটা ব্র্যান্ডের 8GB র্যাম। 8GB র্যাম থাকবে এই মাদারবোর্ডের সাথে ফুল প্যাকেজ। এরপরে থাকবে 240GB SSD। তো আমাদের সিপিইউর ভিতরে পিসি বিল্ডের সাথে 240GB SSDতে আমরা আসলে দুইটা ড্রাইভ করে দেই। একটা ড্রাইভে আপনাদের উইন্ডোজের ফাইল থাকবে, আর একটা ড্রাইভে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আপনারা এটার সাথে স্টোর করতে পারবেন। টোটাল প্যাকেজটা হচ্ছে কোরাই 3 4 জেনারেশন প্রসেসর, সাথে গিগাবাইট অথবা ইসোনিক মাদারবোর্ড, সাথে থাকবে 8GB এডাটা র্যাম এবং 240GB SSD SATA SSD। তো এটা হচ্ছে এই টোটাল প্যাকেজে কিন্তু আপনারা ভিতরে 4GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। সো এই ডেস্কটপটাতে এই ডেস্কটপটা দিয়ে আপনার টুকটাক ফটোশপের কাজ, দেখা যায় যে গ্রাফিক্সের কাজ, তারপর হচ্ছে যে সোশ্যাল মার্কেটিংয়ের যে কাজ, এই কাজগুলো আপনারা খুব ভালোভাবেই সম্পন্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা যে মনিটরটা আসলে ইউজ করেছি এটা হচ্ছে ইসোনিকের একটা মনিটর। এটা হচ্ছে 22 ইঞ্চি পুরো বর্ডারলেস একটা মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই মনিটরটার 1 বছর ওয়ারেন্টি আছে। তো এই 20,500 টাকার ভিতরে 22 ইঞ্চি মনিটর, ফুল সিপিইউ প্যাকেজ। আর আমরা যদি কেসিংটার দিকে তাকাই, এটা হচ্ছে ওভো একটা কেসিং, পাওয়ার সাপ্লাই সহ। আর এখানে কিন্তু এই সিপিইউর ভিতরে আমরা ইউজ করেছি হচ্ছে সানটেকের RGB কিবোর্ড মাউস। আপনারা চাইলে এই সিপিইউর ভিতরে এই কেসিংটা বাদ দিয়ে এই কেসিংগুলো ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হবে। যে কোনো পার্টস আমাদের এই সিপিইউর সাথে আপনারা চাইলে অ্যাড অথবা রিমুভ করে নিতে পারবেন। যেহেতু আমরা খুবই রিজনেবল প্রাইসে 22 ইঞ্চি মনিটর আর এই টোটাল প্যাকেজ দিয়ে 20,500 টাকা দেওয়ার আপনাদের চেষ্টা করেছি। প্রত্যেকটা পার্টসে কিন্তু নির্দিষ্ট পরিমাণে ওয়ারেন্টি আছে, সেটা হোক 1 বছর, 1.5 বছর বা 2 বছর। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। এবং আমাদের এই ভিডিও কিন্তু আপনাদের নিয়ে করা। তো অনেক কাস্টমারই আসলে ইউটিউবে কমেন্ট করে থাকে যে এত প্রাইজের ভিতরে এই কনফিগার দিয়ে একটা পিসি বিল্ড দেওয়ার জন্য। আরও কিছু ভাই আমাদের আসলে রাইজেন প্রসেসর দিয়ে কমেন্ট করেছিল, তো সেই অনুযায়ী আমরা রাইজেনের ভিডিও দিব পরে। তো সবাই আসলে যারা কমেন্ট করতে চান বা যারা আমাদের পেজে জয়েন করতে চান তো অবশ্যই জয়েন করতে পারেন। এবং কি কনফিগারে আসলে আপনাদের এই ডেস্কটপ প্রয়োজন এবং কেমন প্রাইজের ভিতরে সেটা কমেন্ট বক্সে লিখে দেবেন। আমরা সেই অনুযায়ী চেষ্টা করব আপনাদের এই পিসি বিল্ডের ভিডিও দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আর আপনাদের কার কি রিকোয়ারমেন্ট, কিরকম কি স্পেসিফিকেশন বা কনফিগারেশন অথবা কিরকম বাজেট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।